আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা মূলত আজকে আমরা দুইটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল আমরা স্টাডি অর্থাৎ দ্য স্টাডি অফ পোয়েট্রি এই এসেটা সম্পর্কে একটু ইনফরমেশন নেব, তারপরে আমরা কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা একটু বড় হবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুনবেন। ঠিক আছে? তো এখানে আমরা স্টাডি অফ পোয়েট্রি এই এসেটা সম্পর্কে একটু প্রথমে ধারণা নিব, তারপরে এটা থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন দুইটা আলোচনা করব। অর্থাৎ আপনাদের যে এক্সাম 2021 সালে যে এক্সাম হবে ফোর্থ ইয়ারের, এই এক্সামের জন্য এই দুইটা কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আশা করি আপনারা এই দুটো কোশ্চেন খুব সুন্দরভাবে পড়বেন। তো কোশ্চেন দুটো হচ্ছে যে ডিসকাস দ্য ক্যারেক্টারিস্টিক ফিচার্স অফ গুড পোয়েট্রি, এটা একটা কোশ্চেন। আর একটা কোশ্চেন হচ্ছে যে ডিসকাস পোয়েট্রি ইজ দ্য ক্রিটিসিজম অফ লাইফ। তো আমরা এই দুটো কোশ্চেন আলোচনা করব। এর আগে আমি জাস্ট দ্য স্টাডি অফ পোয়েট্রি এই এসেটা সম্পর্কে আপনাদেরকে একটু মনে করিয়ে দিই। কারণ দ্য স্টাডি অফ পোয়েট্রি এই এসেটা নিয়ে এর আগে আমরা অলরেডি দুইটা ক্লাস করেছি এবং সুন্দরভাবে সেগুলো সামারিগুলো পড়েছি। তারপরে সেটা থেকে আমরা একটা কোশ্চেন পড়েছি। ঠিক আছে? তাহলে স্টাডি অফ পোয়েট্রি এটা একটা লিটারি ক্রিটিসিজম, অর্থাৎ আপনাদের এই সাবজেক্টে চারটা ক্রিটিসিজম, ক্রিটিসিজম তো বুঝেনি, সমালোচনা। ঠিক আছে? অর্থাৎ এই এসেগুলোর মাধ্যমে যে এসেইস্ট এসেইস্ট যেগুলো সমালোচনা করেছে সেই সমালোচনাগুলো মূলত তুলে ধরা হয়েছে। বা তো আমরা দ্য স্টাডি অফ পোয়েট্রি এটাতে দেখতে পাই যে ম্যাথি আর্নল্ড লাইফ ডিউরেশন 1822 সাল থেকে 1888 সাল পর্যন্ত। তো ম্যাথি আর্নল্ড কি করেছে? ম্যাথি আর্নল্ড এই এসেটাকে দুটা সেকশনে ভাগ করেছে। আচ্ছা, ওইটা কিন্তু এখানে নাই, আমি যেটা বলতেছি জাস্ট আমি সামারি থেকে বলতেছি। তো এই যে এসে, এই এসেটাকে দুইটা সেকশনে ভাগ করেছে। ফার্স্ট অফ অল তিনি দেখিয়েছেন দ্য ফাংশন অর নেচার অফ পোয়েট্রি, অর্থাৎ কবিতার কার্যাবলী এবং কবিতার যে নেচার, প্রকৃতি, এটা এটা। আর আরেকটা হচ্ছে যে জিওফে চসার থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই ম্যাথি আর্নল্ডের সময় পর্যন্ত যতগুলো কবি ছিল, সেই কবির কবিদের মধ্যে কোন সকল কবি বা কোন সকল পোয়েট ক্লাসিক আর কোন সকল পোয়েট ক্লাসিক না, এটা তিনি তার সাহিত্যকর্মে, তার লিটারি ক্রিটিসিজমে উল্লেখ করেছে সুন্দরভাবে। তো কবিতার ফাংশন আর নেচারের মধ্যে ম্যাথি আর্নল্ড যেটা উল্লেখ করেছে, সেটা একটা কবিতাকে হাইয়েস্ট অর একদম ক্লাসিক হতে হলে, একটা কবিতাকে ক্লাসিক হতে হলে তার মধ্যে কয়েকটা গুণ থাকতে হবে। ফার্স্ট অফ অল থাকতে হবে ক্রিটিসিজম অফ লাইফ, থাকতে হবে পোয়েটিক ট্রুথ অর পোয়েটিক বিউটি, থাকতে হবে গ্র্যান্ড স্টাইল। ঠিক আছে? অর্থাৎ এই কটা জিনিস থাকতে হবে। তো এই কটা জিনিস যদি কবিতার মধ্যে থাকে, তাহলে সেই কবিতাটাকে ক্লাসিক্যাল পোয়েম বলা যাবে। আর দ্বিতীয় সেকশনে ম্যাথি আর্নল্ড যেটা উল্লেখ করেছে, সেটা হচ্ছে যে তিনি কিছু কবিকে বা কিছু রাইটারকে, সরি, কিছু কবিকে কি করেছেন? ক্লাসিক্যাল বলেছেন। তিনি হোমার, তারপরে যে উইলিয়াম শেক্সপিয়ার, তারপরে অর্থাৎ অনেকগুলো কবিকে তিনি কি বলেছেন? যে ক্লাসিক বলেছেন। আর একটা কবিকে ক্লাসিক্যাল অর নন ক্লাসিক্যাল পোয়েট হিসেবে নির্বাচন করার জন্য তিনি যে মেথডটা ব্যবহার করেছেন, সেটা হচ্ছে টাচিস্টন মেথড। অর্থাৎ যেটার মাধ্যমে, এই টাচিস্টন মেথডের মাধ্যমে ম্যাথি আর্নল্ড দেখিয়েছেন যে একটা সাহিত্যকর্মের একটা লাইন দ্বারাও একজন কবিকে ক্লাসিক আর নন ক্লাসিক প্রমাণ করা যেতে পারে। সেই লাইনটার বা সেই সাহিত্যকর্মটার মধ্যে যদি ক্রিটিসিজম অফ লাইফ থাকে আর হাই সিরিয়াসনেস থাকে, পোয়েটিক বিউটি আর পোয়েটিক ট্রুথ থাকে। যাই হোক, সামারির মধ্যে এই সকল বিষয়গুলো সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। তো আরেকটা কথা না বললেই না, জিওফে চোসারকে তিনি ফাদার অফ মডার্ন পোয়েট্রি বা ফাদার অফ পোয়েট্রি বলেছেন, অর্থাৎ কবিতার জনক বলেছেন। কিন্তু জিওফে চোসারকে ম্যাথি আর্নল্ড কি বলেননি? ক্লাসিক্যাল পোয়েট বলেননি। কারণ
তার যে সাহিত্যকর্ম, এই সাহিত্যকর্মের মধ্যে তিনি যে অর্থাৎ তিনি কি পাননি, হাই সিরিয়াসনেস, ক্রিটিসিজম অফ লাইফ এগুলো পাননি। ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এটা আমাদের সামারি সম্পর্কে একটু শর্ট ডিসকাশন ছিল। এবার আমরা কোশ্চিন আলোচনা করব। ওকে, তো প্রথম কোশ্চেন যেটা, সেটা হচ্ছে ডিসকাস দ্য ক্যারেক্টারিস্টিক ফিচার্স অফ গুড পোয়েট্রি। অর্থাৎ একটা গুড পোয়েট্রি, একটা কবিতা, ভালো কবিতা হওয়ার জন্য তার যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, সেই বৈশিষ্ট্যগুলো কি কি, বা কোন সকল বৈশিষ্ট্য একটা কবিতার মধ্যে থাকলে সেই কবিতাটাকে কি বলা হবে, সেই কবিতাটাকে ক্লাসিক্যাল পোয়েম বলা হবে, অর্থাৎ ক্লাসিক্যাল কবিতা বলা হবে। মূলত সেটাই আমরা আজকে আলোচনা করব। তাহলে কোশ্চেনটা আমরা আগে সুন্দরভাবে বুঝতে পেরেছি যে ডিসকাস দ্য ক্যারেক্টারিস্টিক ফিচার্স অফ গুড পোয়েট্রি। অর্থাৎ গুড পোয়েট্রি, একটা ভালো কবিতার যে বৈশিষ্ট্যগুলো দরকার বা যে বৈশিষ্ট্যগুলো থাকা প্রয়োজন, সেটাই মূলত আমাদেরকে আলোচনা করতে হবে। তো এটা একটা বড় কোশ্চিন। আপনারা এই কোশ্চিনটা সুন্দরভাবে মুখস্থ করবেন। আর আমি এই কোশ্চিনটা এখন আলোচনা করব। তো বরাবরের মতোই আমরা এটাকে রিডিং করব এবং সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। আপনারা চাইলে এই টেক্সটটাই, মানে এই অ্যান্সারটাই সরাসরি মুখস্থ করতে পারেন। এটা খুবই স্ট্যান্ডার্ড মানের লেখা আছে। আপনারা যখন পড়বেন তখন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আচ্ছা, প্রথমে আমরা ইন্ট্রোডাকশন দিব। ও আরেকটা কথায়, আমরা কিন্তু এখানে পয়েন্ট আউট করে লিখেছি। আপনারা যদি চান যে পয়েন্ট আউট করে লিখবেন না, অর্থাৎ এখানে ইন্ট্রোডাকশনটা লিখবেন না, তাহলে আপনারা এভাবে লিখতে পারেন, অর্থাৎ টপিক সেন্টেন্স বা টপিক সেন্টেন্স বেস লিখতে পারেন। অর্থাৎ একটা প্যারা লিখবেন, প্যারার একটা টপিক সেন্টেন্স থাকবে, সেই টপিক সেন্টেন্স দ্বারাই আপনাকে বোঝাতে হবে আপনি এই প্যারাটার মধ্যে কি করতে চাচ্ছেন, মানে কি লিখতে যাচ্ছেন। ওকে, আচ্ছা, তবে পয়েন্ট করে লেখাই মেবি ভালো হবে, তারপরও আপনাদের উপর এটা ডিপেন্ড করবে। তো আমরা ইন্ট্রোডাকশনটা পড়ি যে ম্যাথি আর্নল্ড, এটার পরে আমরা লাইভ ডিউরেশন দিব। ম্যাথি আর্নল্ড 1822 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে এবং 1888 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করে। তাহলে ম্যাথি আর্নল্ড ইজ এ প্রমিনেন্ট ইংলিশ পোয়েট অ্যান্ড ক্রিটিক্স অফ দ্য 20th সেঞ্চুরি। অর্থাৎ ম্যাথি আর্নল্ড 20 শতকের একজন বিখ্যাত ইংরেজ কবি এবং ক্রিটিক ছিলেন, সমালোচক ছিলেন। He has brought a revolution to the world of English literature with his critical essay। তাহলে he has brought, সে এনেছিল, a revolution, একটা বিপ্লব। কিসের ক্ষেত্রে বিপ্লব এনেছিল? টু দ্য ওয়ার্ল্ড অফ ইংলিশ লিটারেচার, বিশ্বের ইংলিশ সাহিত্যের ক্ষেত্রে, অর্থাৎ ইংলিশ লিটারেচারে তিনি একটা বিপ্লব এনেছিলেন। কিসের সাথে? উইথ হিজ ক্রিটিক্যাল এসে, তার যে ক্রিটিক্যাল সমালোচনাপূর্ণ এসে, প্রোজ অ্যান্ড পোয়েট্রি। অর্থাৎ তিনি এসে, প্রোজ অ্যান্ড পোয়েট্রি লেখার মাধ্যমে ইংলিশ সাহিত্যে একটা বিপ্লব এনেছিলেন। বিপ্লব মানে কি? বিপ্লব দ্বারা কি বোঝায়? বিপ্লব মানে পরিবর্তন। ঠিক আছে? রেভলিউশন, পরিবর্তন। ওকে, তিনি ইংলিশ সাহিত্যে একটা পরিবর্তন এনেছিলেন। ওকে, অ্যাজ এ পোয়েট্রি। আচ্ছা, অ্যাজ, যেহেতু পোয়েট্রি ইজ এ হাই কোয়ালিটি লিটারি ওয়ার্ক, যেহেতু কবিতা হলো একটা উচ্চতর সাহিত্যিক কাজ, দ্যাট শোজ, যেটা দেখায় ডিপ ফিলিংস, গভীর অনুভূতি, উইথ বিউটি অ্যান্ড এলিগেন্স, সৌন্দর্য এবং এলিগেন্সের সাথে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। আমরা এভাবে পড়বো, অ্যাজ, যেহেতু, পোয়েট্রি ইজ এ হাই কোয়ালিটি লিটারি ওয়ার্ক, অর্থাৎ যেহেতু কবিতা হলো উচ্চতর সাহিত্যিক ওয়ার্ক, দ্যাট শোজ ডিপ ফিলিংস, যেটা গভীর অনুভূতি প্রকাশ করে, উইথ বিউটি অ্যান্ড এলিগেন্স, বিউটি এবং এলিগেন্সের সাথে। এরপরে, সেহেতু ইট শুড বি রিটেন ফলোইং নাম্বার অফ অর্গানাইজড রিকোয়ারমেন্ট, সেহেতু এটা লিখতে হবে এই যে নিচে যে রিকোয়ারমেন্ট গুলো উল্লেখ করা হচ্ছে, এই রিকোয়ারমেন্ট গুলোর সাথে। ওকে, আচ্ছা, তাহলে আমরা দেখি একটা কবিতা, ভালো কবিতা অর্থাৎ ক্লাসিক্যাল পোয়েট্রি হওয়ার জন্য তার কোন কোন ফিচার গুলো থাকতে হবে। তার ভিতরে, একটা কবিতার ভিতরে কোন কোন ফিচার্স গুলো থাকলে আমরা তাকে একটা গুড পোয়েট্রি বলতে পারবো। ওকে, তাহলে আর্নল্ডের মতে, যেহেতু এটা আর্নল্ডের সাহিত্যকর্ম, আর্নল্ডের এসে, আর্নল্ডের লিটারি ক্রিটিসিজম, সেহেতু আমরা আর্নল্ডের মতামতটা দিব। আর্নল্ডের মতে কি বলেছে? যে আর্নল্ড কি বলছে? অ্যাকর্ডিং টু আর্নল্ডের মতে হাই কোয়ালিটি পোয়েট্রি, অর্থাৎ উচ্চ
গুণসম্পন্ন কবিতা কন্টেইন বহন করে দ্য ফলোইং ফিচার্স, অর্থাৎ এই যে নিচে যে ফিচার্স গুলো লেখা হয়েছে সেই ফিচার্স। তো এখানে মূলত তিনটা ফিচার্স একটা কবিতাকে হাই কোয়ালিটি পোয়েট্রি, একটা হাই কোয়ালিটি পোয়েট্রি হওয়ার জন্য মূলত তাকে তার ভিতরে তিনটা ফিচার্স থাকতেই হবে। ফার্স্ট অফ অল থাকতে হবে ক্রিটিসিজম অফ লাইফ। ক্রিটিসিজম অফ লাইফ দ্বারা বোঝায় কি, জীবনের সঠিক ব্যাখ্যা, প্রপার ইন্টারপ্রিটেশন অফ লাইফ, জীবনের সঠিক ব্যাখ্যা। ঠিক আছে? তো কবিতার মাধ্যমে কি করতে হবে, জীবনের একটা সঠিক ব্যাখ্যা প্রকাশ করতে হবে। এরপরে কি পোয়েটিক ট্রুথ অ্যান্ড পোয়েটিক বিউটি, অর্থাৎ কাব্যিক সৌন্দর্য এবং কাব্যিক সত্যতা। অর্থাৎ এই পোয়েটিক ট্রুথ অ্যান্ড পোয়েটিক বিউটি এটা দ্বারা কি বোঝায়, এটা দ্বারা যেটা বোঝাচ্ছে যে আপনি একটা কবিতা লিখলেন, সেখানে কাব্যিক সত্যতা থাকলো না। কাব্যিক সত্যতা বলতে আপনি যে কবিতা লিখেছেন, যে ইনফরমেশন গুলো লিখেছেন, সেই ইনফরমেশন গুলো ফলস ইনফরমেশন, সো সেটা করা যাবে না। এখানে কাব্যিক সত্যতা থাকতে হবে এবং সৌন্দর্যও থাকতে হবে। অর্থাৎ আমরা যদি দেখি যে এখানে যে ভাষার একটা বিষয় রয়েছে, বা সুরের বা লিরিকের একটা বিষয় রয়েছে, এগুলো কিন্তু থাকতে হবে। দ্যাট মিনস আপনি কবিতাটা পড়ে যাতে আপনি নিজে নিজে প্রশান্তি পান। ঠিক আছে? প্রশান্তি তো বুঝেন, অর্থাৎ আনন্দ পান, বা আপনি যে ভুলের মধ্যে আছেন সেই ভুলগুলো রেকটিফাই করতে পারেন। মূলত এটাই বোঝাচ্ছে যে পোয়েটিক ট্রুথ অ্যান্ড পোয়েটিক বিউটি থাকতে হবে। এরপরে আরো একটা বিষয় থাকতে হবে, সেটা হচ্ছে গ্র্যান্ড স্টাইল অর হাই সিরিয়াসনেস। ঠিক আছে? অর্থাৎ মেইনটেইন অফ গ্র্যান্ড স্টাইল অর হাই সিরিয়াসনেস। গ্র্যান্ড স্টাইল বলতে কি বোঝাচ্ছে, গ্র্যান্ড স্টাইল দ্বারা দুইটা জিনিস বোঝায়। একটা হচ্ছে যে মিটারের ব্যবহার, আর আরেকটা হচ্ছে যে আপনার ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ। ঠিক আছে? সারগর্ভপূর্ণ ভাষা। গ্র্যান্ড স্টাইল দ্বারা কি বোঝাচ্ছে, গ্র্যান্ড স্টাইল আর হাই সিরিয়াসনেস দুটো একই জিনিস। তো গ্র্যান্ড স্টাইল দ্বারা বোঝায় যে ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ আর মিটারের ব্যবহার। আপনি যে কবিতাটা লিখতেছেন সেই কবিতাটাতে মিটারের ব্যবহার থাকতে হবে। অর্থাৎ আমরা যে ছন্দ বলি না, ছন্দের যে মিল, একটা ছন্দের সাথে আরেকটা ছন্দের যে মিল, এই মিলটা আপনাকে মেইনটেইন করতে হবে, বজায় রাখতে হবে। এবং আপনাকে ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে। আপনি সোজাসুজি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করলেন, যেটার মাধ্যমে সরাসরি পড়েই বুঝতে পারলো, এটা কিন্তু ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ না। ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে আপনি একটার দ্বারা আরেকটা বুঝাবেন, বা একটা ছোট্ট জিনিসের দ্বারা একটা গভীর জিনিসকে তুলে ধরবেন। এটাই হচ্ছে ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ একটা ছোট্ট ভাষার দ্বারা অনেক ইনফরমেশন আপনি সেখানে তুলে ধরবেন। ওকে? আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে এক গুড পোয়েট্রি বা হাই কোয়ালিটি মানে হাই কোয়ালিটি পোয়েট্রি হওয়ার জন্য একটা কবিতাতে মূলত তিনটা জিনিস থাকতেই হবে। আর এই তিনটা জিনিস যদি একটা কবিতার মধ্যে থাকে, তাহলে সেই কবিতাটাকে ক্লাসিক্যাল কবিতা বলা হবে, ক্লাসিক্যাল পোয়েট্রি বলা হবে। ওকে? এবং ওই কবিতাটা যে লিখবে তাকে ক্লাসিক্যাল পোয়েট বলা হবে। ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম, যে কবিতার মধ্যে যখন এই তিনটা জিনিস থাকবে, তখন সেই কবিতাটাকে ক্লাসিক্যাল কবিতা বলা হবে, এবং সেই কবিতাটা যে কবি লিখেছে বা যে পোয়েট লিখেছে সেই পোয়েটকে ক্লাসিক্যাল পোয়েট বলা হবে। আশা করি ক্লিয়ার হয়েছেন আপনারা। তো এটার জন্য আমরা দেখি আসলে মূলত ক্রিটিসিজম অফ লাইফ। তো ক্রিটিসিজম অফ লাইফটা কি, তো আমরা এটা পড়বো এবং বিস্তারিতভাবে আলোচনা করবো। ঠিক আছে? তাহলে এ পোয়েট্রি ক্যান নট বি গুড উইদাউট হ্যাভিং ক্রিটিসিজম অফ লাইফ। অর্থাৎ এ পোয়েট্রি, একটা কবিতা ক্যান নট বি গুড, ভালো হতে পারে না, উইদাউট হ্যাভিং দ্য ক্রিটিসিজম অফ লাইফ। অর্থাৎ উইদাউট হ্যাভিং ক্রিটিসিজম অফ লাইফ ছাড়া একটা কবিতা কি হতে পারে না, গুড হতে পারে না, ভালো হতে পারে না। সিন যেহেতু ম্যাথিউ আর্নল্ড হ্যাজ ডিক্লার্ড, যেহেতু ম্যাথিউ আর্নল্ড ডিক্লার করেছে, ঘোষণা করেছে দ্য হাই পজিশন অফ পোয়েট্রি, অর্থাৎ কবিতার উচ্চতর যে লেভেল, সেই লেভেলটা যেহেতু সে ঘোষণা করেছে, অর্থাৎ প্রকাশ করে দিয়েছে। ওকে, এরপরে দেখি দ্য টার্ম ক্রিটিসিজম অফ লাইফ মিনস দ্য প্রপার ইন্টারপ্রিটেশন অফ লাইফ। অর্থাৎ এই যে ক্রিটিসিজম অফ লাইফ, এই টার্মটা দ্বারা কি বোঝায়, প্রপার ইন্টারপ্রিটেশন অফ লাইফ। প্রপার ইন্টারপ্রিটেশন অফ লাইফ বলতে কি বোঝাচ্ছে, জীবনের সঠিক ব্যাখ্যা, জীবনের সঠিক ব্যাখ্যা, ভুলভাল ব্যাখ্যা নয়, জীবনের সঠিক ব্যাখ্যা। সো ক্রিটিসিজম অফ লাইফ দ্বারা আমরা কি জানতে পারলাম, যে প্রপার ইন্টারপ্রিটেশন অফ লাইফ। ওকে, নেক্সট আমরা পড়ি পোয়েট্রি অ্যাকুরেটলি এক্সপ্লেইন লাইফ। অর্থাৎ
কবিতা সঠিকভাবে কি করে জীবনের ব্যাখ্যা করে। আর্নল্ড ডিফাইন্ড পোয়েট্রি অ্যাজ এ ক্রিটিক অফ লাইফ। আর্নল্ড কবিতাকে সংজ্ঞায়িত করেছে অ্যাজ এ ক্রিটিক অফ লাইফ, জীবনের সমালোচক হিসেবে। ওকে, অর্থাৎ যখন, আচ্ছা, মানুষ কখন ভালো কাজ করে, মানুষ কিন্তু সবসময় এটা ফলো করে যে একটা খারাপ কাজ করতে যাচ্ছে, সো সে বারবার চিন্তা করবে যে আমি যে খারাপ কাজটা করতে যাচ্ছি, সেই খারাপ কাজটা যদি করি তাহলে লোকে আমাকে কি বলবে। এইটা কিন্তু একটা বিষয়, অর্থাৎ সমালোচনার ভয়ে সে খারাপ কাজ থেকে বিরত থাকতেছে। সো একটা কবিতা কি করতেছে, যে কবিতা হলো জীবনের সমালোচক। ওকে, অর্থাৎ জীবনের ভুলগুলোকে সংশোধন করে দেওয়ার জন্য কবিতা সঠিক হিসেবে কাজ করবে। আচ্ছা, টু পুট ইট ডিফারেন্টলি, এটা একটা ফ্রেজ। এই ফ্রেজের অর্থ হচ্ছে অন্যভাবে বলা যায়। ঠিক আছে, এই ফ্রেজটা আপনারা ব্যবহার করবেন, একটা ইউনিক ফ্রেজ। আচ্ছা, তাহলে টু পুট ইট ডিফারেন্টলি, অন্যভাবে বলতে গেলে বা অন্যভাবে এটাকে বলা যায়, পোয়েট্রি মাস্ট কনসার্ন ইটসেলফ উইথ লাইফ অ্যান্ড প্রবলেম অফ লাইফ। অর্থাৎ কবিতা অবশ্যই কনসার্ন ইটসেলফ, এটাকে কি করে, কনসার্ন করে উইথ লাইফ অ্যান্ড প্রবলেম অফ লাইফ, অর্থাৎ জীবন এবং জীবনের সমস্যাগুলোকে কনসার্ন করে, প্রকাশ করে। আচ্ছা, এরপরে আমরা দেখি আইডিয়া, টপিকস এন্ড থিম অফ পোয়েট্রি শুড বি রেলিভেন্ট টু পিপলস লাইফ, পিপল লিভস। তাহলে এই যে আমরা যে কবিতাগুলো লিখবো, বা সরি, যে পোয়েট যে কবিতাগুলো লিখে, সেই কবিতার আইডিয়া, টপিক, টপিক তো বুঝি বিষয়বস্তু, এন্ড থিমস, এই থিমস গুলো কি হবে, শুড বি রেলিভেন্ট, অর্থাৎ দূরবর্তী হওয়া, মানে শুড বি রেলিভেন্স টু পিপলস লাইফ, অর্থাৎ রেলিভেন্স হবে, সংযুক্ত হবে মানুষের জীবনের সাথে, মানুষের বসবাসের সাথে। অর্থাৎ এখানে মানুষের বসবাসের সাথে বলতে মানুষের জীবনের সাথে এগুলো কি হবে, শুড বি রেলিভেন্স, সংযুক্ত হবে বা সম্পর্কিত হবে। ইট শুড, আচ্ছা, ইট শুড নট বি রিমোট ইন এ ওয়ে that does not directly connect to our life, অর্থাৎ it should not be remote, এটা দূরবর্তী হওয়া উচিত না। রিমোট বলতে কি, ডিস্টেন্স বোঝায়, দূরবর্তী বোঝায়, তাহলে it should not be remote, এটা দূরবর্তী হওয়া উচিত নয়, in a way, এভাবে, that does not directly connect to our life, যেটা সরাসরি আমাদের জীবনের সাথে সংযুক্ত নয়। অর্থাৎ এই যে কবিতার থিম, টপিক এবং যে আইডিয়া, এই আইডিয়া গুলো আমাদের জীবন থেকে অনেক দূরবর্তী হওয়া উচিত নয়। তো এখন দেওয়ার, যাই হোক, আর্নল্ড অ্যাসার্ট, আর্নল্ড কি করতেছে, তুলে ধরতেছে। আচ্ছা, এখানে একটা কোটেশন দেওয়া হয়েছে, এই কোটেশনটা আপনারা অবশ্যই তুলবেন। কোটেশন তুললে অবশ্যই অবশ্যই ভালো মার্ক পাওয়া যায়। একটা করে বোর্ড কোশ্চেনে মিনিমাম 3টা করে কোটেশন তোলার চেষ্টা করবেন। ঠিক আছে, আচ্ছা, এখানে আরো যদি পারেন বেশি তুলবেন। কোটেশন তুললে কোশ্চেনের লেন্থও বড় হয় এবং কোশ্চেন স্ট্যান্ডার্ড হয়, অ্যান্সারটা স্ট্যান্ডার্ড হয়। তো আমরা এটার অর্থ পড়ি, টু টেক, ওকে, এবার আমরা এই কোটেশনটার একটু অর্থটা জেনে নিই। আচ্ছা, তাহলে এখানে ম্যাথিউ আর্নল্ড কি বলতেছে, ম্যাথিউ আর্নল্ড বলতেছে যে টু টেক, আচ্ছা, টু টেক specimen of the poetry of high, the very highest quality, and to say the characters of a high quality of poetry are what expect there. তো এটা আমি এমনি মানে সোজাসাপটা একটা অর্থ বলি, অর্থাৎ একটা হাই কোয়ালিটি পোয়েট্রি অথবা গুড পোয়েট্রি, পোয়েট্রি যখন আমরা সিলেক্ট করব, তখন সেটাকে সিলেক্ট করার জন্য আমাদেরকে যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে সেই পোয়েট্রির বা সেই কবিতার যে কোয়ালিটিটা, অর্থাৎ সেই কবিতার মধ্যে হাই সিরিয়াসনেস অর গ্র্যান্ড স্টাইল আছে কিনা। তো এটার জন্য সে কি বললো, যে দ্য ক্যারেক্টার্স অফ হাই কোয়ালিটি পোয়েট্রি আর হোয়াট এক্সপেক্ট দেয়ার, অর্থাৎ সেখানে যে কবিতার যে হাই কোয়ালিটি গুলো বা কবিতার যে বৈশিষ্ট্যগুলো, সেই বৈশিষ্ট্যগুলো
এক্সপ্লেন করা আছে কিনা বা সেই বৈশিষ্ট্যগুলো উপস্থিত আছে কিনা সেটা দেখতে হবে। এক কথায় আমরা যখন কোনো কবিতাটাকে সিলেক্ট করব বা কোনো কবিতাকে জাস্টিফাই করব, ওকে, তো তখন আমাদেরকে দেখতে হবে সেই কবিতার মধ্যে হাই কোয়ালিটি অর্থাৎ যে গুণগুলো থাকা দরকার, হাই সিরিয়াসনেস, গ্র্যান্ড স্টাইল, পোয়েটিক ট্রুথ অ্যান্ড পোয়েটিক বিউটি, সেগুলো সেখানে এক্সপ্লেইন করা আছে নাকি অর্থাৎ ব্যাখ্যা করা আছে কিনা। ওকে, আচ্ছা, এরপরে আমরা পড়ি দাস এভাবেই আর্নল্ড প্রোভাইডস গাইডলাইন লাইক অ্যারিস্টটল, অর্থাৎ এভাবে আর্নল্ড একটা গাইডলাইন আমাদেরকে দিক নির্দেশনা আমাদেরকে প্রদান করেছেন কার মতো, লাইক অ্যারিস্টটলের মতো, দ্যাট ইফ দ্য টপিক ideas and themes of the poetry are not relevant to life criticism, আচ্ছা, not relevant to life, অর্থাৎ তাহলে এটুকু আমরা পড়ি যে কি বললো, এভাবেই আর্নল্ড প্রোভাইড গাইডলাইন আমাদেরকে একটা দিক নির্দেশনা প্রদান করলো লাইক অ্যারিস্টটলের মতো, দ্যাট যে ইফ যদি দ্য টপিক আইডিয়া অ্যান্ড থিমস অফ পোয়েট্রি অর্থাৎ কবিতার টপিক ধারণা এবং থিমগুলো আর নট রিলেভেন্ট টু লাইফ আমাদের জীবনের সাথে সম্পৃক্ত না হয়, তখন কি হবে, ক্রিটিসিজম অফ লাইফ will be complete absent, অর্থাৎ will be completely absent, criticism of life সম্পূর্ণরূপে সেখানে কি থাকবে, অনুপস্থিত থাকবে। এক কথায় আমরা বুঝতে পারছি যে একটা কবিতার টপিক, আইডিয়া এবং থিম এগুলো যদি মানুষের জীবনের সাথে সম্পৃক্ত না হয় তাহলে সেখানে ক্রিটিসিজম অফ লাইফ সম্পূর্ণরূপে কি থাকবে, অ্যাবসেন্ট থাকবে। The criticism of life is further explained by Arnold as novel and profound application of idea, অর্থাৎ এটা ছাড়াও ক্রিটিসিজম অফ লাইফকে আর্নল্ড ব্যাখ্যা করেছেন একটা নোবেল এবং প্রোফাউন্ড অ্যাপ্লিকেশন, কিসের অ্যাপ্লিকেশন হিসেবে, আইডিয়ার ধারণার অ্যাপ্লিকেশন হিসেবে। ওকে, দ্য গ্রেটনেস অফ পোয়েট lays in his the powerful and beautiful application of idea to life, অর্থাৎ একজন কবির গ্রেটনেস, কৃতিত্ব বা খ্যাতিত্ব যেটাই বলি সেটা বিরাজ করে বা থাকে তার ইন হিজ পাওয়ারফুল অ্যান্ড বিউটিফুল অ্যাপ্লিকেশন অফ আইডিয়া টু লাইফ, জীবন সম্পর্কে একটা যে শক্তিশালী, পাওয়ারফুল এবং একটা সুন্দর যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ধারণার অর্থাৎ জীবনের ধারণার সাথে। ওকে, তাহলে আমরা বলতে পারছি যে একজন কবির খ্যাতিত্ব বিরাজ করে কিসের সাথে, তার যে পাওয়ারফুল আইডিয়াগুলো বা সুন্দর যে আইডিয়াগুলো, সেই আইডিয়াগুলো কিভাবে সে তার কবিতাতে অ্যাপ্লাই করেছে সেটার উপরে ডিপেন্ড করে। তাহলে আমরা এখানে কি বললাম, ক্রিটিসিজম অফ লাইফটা আলোচনা করলাম। তো এরপরে আমরা নেক্সট যে বৈশিষ্ট্যটা বা ফিচার্সটা, সেই ফিচার্সটা হচ্ছে পোয়েটিক ট্রুথ অ্যান্ড পোয়েটিক বিউটি, অর্থাৎ কাব্যিক সত্য এবং মানে কাব্যিক সত্যতা এবং কাব্যিক সৌন্দর্য। ওকে, আচ্ছা, তাহলে পোয়েটিক ট্রুথ অ্যান্ড পোয়েটিক বিউটি আর দ্য সোল অফ পোয়েট্রি, তাহলে পোয়েটিক ট্রুথ এবং পোয়েটিক বিউটিকে একটা কবিতার আত্মা হিসেবে তুলে ধরা হচ্ছে। মানুষের যেমন সোল রয়েছে, আত্মা রয়েছে, আত্মাবিহীন মানুষ হলো ডেড বডি, সেম এই কাব্যিক সত্যতা এবং কাব্যিক সৌন্দর্যটা যদি কবিতার মধ্যে না থাকে তাহলে সেই কবিতাটা ডেড পোয়েম হবে, অর্থাৎ ডেড কবিতা হবে। দে আর সো ভাইটাল দ্যাট, অর্থাৎ দে বলতে এখানে বোঝাচ্ছে যে পোয়েটিক ট্রুথ অ্যান্ড পোয়েটিক বিউটি, দে আর সো ভাইটাল দ্যাট এ পোয়েট ক্যান নট ইমেজাইন হিজ পোয়েটিক সাকসেস উইথাউট দেম, অর্থাৎ এগুলো এতই ভাইটাল যে একজন কবি কল্পনাই করতে পারে না তার সফলতা এই কাব্যিক ট্রুথ মানে পোয়েটিক ট্রুথ অ্যান্ড পোয়েটিক বিউটি ছাড়া। ওকে, আচ্ছা, তো এখানে একটা কোটেশন দেওয়া হয়েছে, এই কোটেশনটা আপনারা তুলে ধরার চেষ্টা করবেন। সো কোটেশনটা পড়ি, বাট ফর দ্য সুপারমি poetical success more is requited than the powerful application of idea to life. It must be an application under the condition fixed by the law of poetic beauty and poetic truth, অর্থাৎ একটা কাব্যিক সৌন্দর্য এবং কাব্যিক সত্যতা দ্বারা একটা কি করা হচ্ছে, একটা কবিতার যে কন্ডিশন গুলো সেই কন্ডিশন গুলোকে ফিক্সড করা হচ্ছে, যে শর্তগুলো সেই শর্তগুলোকে পরিপূর্ণ করা হচ্ছে। ওকে, আচ্ছা, সো
সো এরপরে আমরা দেখি বাই দ্য পোয়েটিক ট্রুথ, অর্থাৎ কাব্যিক সত্যতা দ্বারা আর্নল্ড বুঝিয়েছেন দ্য রিপ্রেজেন্টেশন অফ লাইফ ইন দ্য ট্রু ওয়ে, জীবনের উপস্থাপন অর্থাৎ রিপ্রেজেন্টেশন, ঠিক আছে, জীবনের রিপ্রেজেন্টেশন ইন দ্য ট্রু ওয়ে, সত্য উপায়ে, অ্যান্ড বাই দ্য পোয়েটিক বিউটি, এবং কাব্যিক সৌন্দর্য, অর্থাৎ জীবন বাই দ্য পোয়েটিক ট্রুথ, অর্থাৎ কাব্যিক সত্যতা দ্বারা আর্নল্ড কি বোঝালো, রিপ্রেজেন্টেশন অফ লাইফ ইন দ্য ট্রু ওয়ে, সঠিকভাবে, এবং কাব্যিক বিউটি দ্বারা কি বোঝাচ্ছে, এন্ড পোয়েটিক বিউটি দ্বারা কি বোঝাচ্ছে, বাই দ্য পোয়েটিক বিউটি হি রিফার্স, তিনি বুঝিয়েছেন টু দ্য ম্যানার অ্যান্ড স্টাইল অফ পোয়েট্রি, অর্থাৎ কবিতার ম্যানার এবং স্টাইলকে তিনি বুঝিয়েছেন, অর্থাৎ যেটা আমি বললাম যে মিটারের ব্যবহার থাকবে, এখানে হচ্ছে যে লিরিসিজম থাকবে, তারপরে এখানে ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ থাকবে, অর্থাৎ যে ধরন স্টাইল, এই স্টাইলগুলো এখানে উল্লেখ থাকবে। আচ্ছা, দ্য সাবজেক্ট ম্যাটার অফ দ্য বেস্ট পোয়েম ইজ ক্যারেক্টারাইজড বাই দ্য ট্রুথ, অর্থাৎ সাবজেক্ট ম্যাটার অফ দ্য বেস্ট পোয়েম, একটা ভালো কবিতার বিষয়বস্তু ইজ ক্যারেক্টারাইজ, এখানে ক্যারেক্টারাইজ করা হবে, মানে ক্যারেক্টারাইজ করা হবে কি দ্বারা, বাই দ্য ট্রুথ, সত্য দ্বারা, অ্যান্ড সিরিয়াসলি টু সার্টেন ডিগ্রি, এবং সেটাকে সিরিয়াসলি, বিশেষভাবে সেটাকে কি করা হবে, একটা ডিগ্রি প্রদান করা হবে। ওকে, একটা নির্দিষ্ট ডিগ্রি তাকে কি করা হবে, প্রদান করা হবে। আচ্ছা, দ্য ম্যানার ইজ ক্যারেক্টারাইজ বাই দ্য সুপিরিয়রিটি অফ ডিকশন অ্যান্ড মুভমেন্ট, এবং এই যে ম্যানারটা, অর্থাৎ এখানে পোয়েটিক বিউটির মধ্যে যে ম্যানার অ্যান্ড স্টাইল রয়েছে, এই ম্যানার এবং স্টাইলকে ক্যারেক্টারাইজ করা হবে কিসের দ্বারা, সুপিরিয়রিটি অফ ডিকশন এবং ডিকশন অ্যান্ড মুভমেন্ট দ্বারা। ওকে, আচ্ছা, সো আমরা এটা বলতে পারি, সো দ্য ম্যাটার, সরি, ওকে, তাহলে সো দ্য ম্যাটার অ্যান্ড স্টাইল মাস্ট হ্যাভ দ্য অ্যাকসেন্ট অফ দ্য হাই পোয়েট্রি। আচ্ছা, এটুকু আগে পড়ে নিই পুরোটুকু। আর্নল্ড ডাজ নট however determine that this accent is, he says that we will feel it for ourselves by such expression. Arnold suggests that if a poet wants to be classic, he has to be creative by the application of his own diction and movement. ওকে, তো আমরা এটা বুঝতে পারছি যে আর্নল্ড যেটা বুঝিয়েছেন, একটা কবি যদি কি হতে চায়, ক্লাসিক হতে চায়, তাহলে তাকে ক্লাসিক হওয়ার জন্য তার কবিতা বা তার সাহিত্য কর্মের মধ্যে এই বিষয়গুলো উল্লেখ থাকতে হবে, অর্থাৎ ডিকশন অ্যান্ড মুভমেন্ট এবং পোয়েটিক বিউটি এবং পোয়েটিক ট্রুথ এবং হাই সিরিয়াসনেস, এই সবগুলো বিষয় উল্লেখ থাকতে হবে ভালোভাবে। ওকে, এবার আমরা নেক্সট পয়েন্ট পড়বো, এটুকু চাইলে ইগনোর করতে পারেন, সমস্যা নাই। আচ্ছা, নেক্সট পয়েন্ট কি, হাই সিরিয়াসনেস। তাহলে আমরা এই যাবত দুইটা পয়েন্ট পড়লাম, একটা হলো ক্রিটিসিজম অফ লাইফ, আর একটা পড়লাম পোয়েটিক ট্রুথ অ্যান্ড পোয়েটিক বিউটি। ওকে, এবার আমরা নেক্সট পয়েন্ট পড়বো হচ্ছে হাই সিরিয়াসনেস। তাহলে দ্য ল অফ পোয়েটিক ট্রুথ অ্যান্ড পোয়েটিক বিউটি ইনসিস্ট অন দ্য কন্ডিশন অফ হাই সিরিয়াসনেস ইন দ্য পোয়েট্রি, অর্থাৎ এই যে কাব্যিক সত্য এবং কাব্যিক সৌন্দর্যতা, এগুলো কি করে, এগুলো কিসের উপর ইনসিস্ট করে, হাই সিরিয়াসনেসের উপরে। হাই সিরিয়াসনেস সম্পর্কে ভালোভাবে বুঝতে হবে। হাই সিরিয়াসনেস বলতে বোঝায় গ্র্যান্ড স্টাইল। গ্র্যান্ড স্টাইল বলতে বোঝায় যে এখানে মিটারের ব্যবহার থাকবে এবং এখানে ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজের ব্যবহার থাকবে। তাহলে হাই সিরিয়াসনেস বলতে আমরা কি বুঝতে পারছি, যে একটা কবিতার মধ্যে মিটার এবং ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজের ব্যবহার থাকবে। সারগর্ভপূর্ণ যদি ভাষা ব্যবহার না করা হয়, তাহলে সেটা কোনো ক্লাসিক্যাল কবিতা হতে পারে না, ক্লাসিক্যাল পোয়েম হতে পারে না, ক্লাসিক্যাল পোয়েট্রি হতে পারে না। আর সেটা যে লিখবে বা যে সেটার যে কবি, সে ক্লাসিক্যাল পোয়েট হতে পারে না। তাহলে ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ, দ্যাট মিনস হাই সিরিয়াসনেস, খুবই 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 গুরুত্বপূর্ণ। কারণ একটা ছন্দ মিলিয়ে যে সে কবিতা লিখতে পারে, তাহলে শুধু ছন্দের মিল থাকলেই সেটা কবিতা হবে না, মানে সেটা কবিতা হবে ঠিক আছে, ছন্দ মিলিয়ে মিলিয়ে
কবিতা হবে, কিন্তু সেটা ক্লাসিক্যাল হবে না। ক্লাসিক্যাল হতে হলে তাকে সারগর্ভপূর্ণ ভাষা ব্যবহার করতে হবে। সারগর্ভপূর্ণ ভাষা বলতে একটা ছোট্ট বিষয় দ্বারা বা ছোট্ট একটা লাইন দ্বারা বিশাল একটা কনসেপ্ট উল্লেখ করতে হবে। ঠিক আছে? অর্থাৎ ডিপ ল্যাঙ্গুয়েজ, ডিপ নলেজ থাকতে হবে সেখানে। ওকে, তাহলে আমরা দেখলাম যে হাই সিরিয়াসনেস এটা একটা কবিতার মধ্যে থাকতে হবে। আচ্ছা, এরপরে আমরা পড়ি, দিস ইজ দ্য কোয়ালিটি দ্যাট গিভ পোয়েট্রি ইটস পাওয়ার অ্যান্ড স্ট্রেংথ। অর্থাৎ এটা একটা কোয়ালিটি, কোয়ালিটি বলতে তো আমরা বুঝি ধরন, ঠিক আছে, গুণ। তাহলে এটা একটা গুণ যেটা একটা কবিতাকে প্রদান করে, কি প্রদান করে? পাওয়ার এন্ড স্ট্রেংথ। পাওয়ার এবং স্ট্রেংথ এই দুটা একটা কবিতাকে প্রদান করে। ইট কাম ফ্রম দ্য অ্যাবসোলিউট সিনসিয়ারিটি। তাহলে ইট কাম এটা আসে কোথা থেকে? সিনসিয়ারিটি থেকে, অ্যাবসোলিউট সঠিক সিনসিয়ারিটি থেকে। দ্যাট দ্য পোয়েট ফিলস ফর হিজ সাবজেক্ট, যেটা কবিতার বিষয়বস্তুতে অনুভব করি। আচ্ছা, আমি এটা নিজের মতো করে বলি, ঠিক আছে? এটা যেভাবে লেখা আছে থাক। তো এখানে হাই সিরিয়াসনেস বলতে যেটা বোঝাচ্ছে কবি বা আর্নল্ড তার সাহিত্যকর্মে বুঝিয়েছে, সেটা হচ্ছে একটা সাহিত্যকর্মে মিটার এবং ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজের ব্যবহার করা, মানে ব্যবহার করতে হবে। মিটার এবং ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজের ব্যবহার করলে সেই কবিতা কি পাবে? সেই কবিতাটা একটা শক্তিশালী এবং একটা পাওয়ারফুল কবিতা হবে, এবং সেই কবিতাটাকে কি বলা হবে? একটা ক্লাসিক্যাল কবিতা বা ক্লাসিক্যাল পোয়েট্রি বলা হবে। এবং সেই কবিতাটা যে লিখবে তাকে কি বলা হবে? ক্লাসিক্যাল পোয়েট। তো আর্নল্ড তার সাহিত্যকর্মের মধ্যে কয়েকজনের নাম উল্লেখ করেছে, ডেন্টে, হোমার, মিল্টন। এদের যে সাহিত্যকর্ম বা এদের যে কবিতা, সেই কবিতার মধ্যে হাই সিরিয়াসনেস, ক্রিটিসিজম অফ লাইফ এবং তারপরে কি পোয়েট্রিক ট্রুথ অ্যান্ড পোয়েট্রিক বিউটি, এগুলো স্পষ্টভাবে উল্লেখ ছিল। যার কারণে আর্নল্ড এই হোমার, শেক্সপিয়ার, ডেন্ট, মিল্টন এদেরকে কি বলেছে? ক্লাসিক্যাল পোয়েট বলেছে। আর এই যে জিওফ্রিড চসার, তারপরে শেলি, প্রিভি শেলি, এদের সাহিত্যকর্মের মধ্যে আর্নল্ড কি পায়নি? হাই সিরিয়াসনেস খুঁজে পায়নি, ঠিক আছে, ক্রিটিসিজম অফ লাইফ খুঁজে পায়নি। এই কারণে তাদেরকে কি বলেছে? তাদেরকে বলেছে নন ক্লাসিক্যাল পোয়েট। ওকে, তো মূলত এটাই হচ্ছে যে আলোচনা। আর আরেকটা বিষয় হচ্ছে, তো এই যে কোশ্চিনটা, তো এই কোশ্চিনটা যদি এভাবে না আসে, এটাকে যদি ঘুরিয়ে দেয়, ঘুরিয়ে দেয় বলতে কি, যে এটা এভাবে দিল যে আসলে কবিতার গুণাগুণ কি বা কবিতার কার্যবলী কি, বা একটা কবিতা ক্লাসিক্যাল হতে গেলে তার মধ্যে কোন গুণগুলো থাকতে হবে, সেই মানে একটা কবিতাকে ক্লাসিক্যাল হতে হলে তার মধ্যে কোন সকল গুণ থাকতে হবে, সেটাও সেই কোশ্চেনটা যদি আসে, আপনি অ্যান্সার যদি লিখে দেন তাও সঠিক হবে, সঠিক 100% হবে। কারণ এই যে গুণ, ক্রিটিসিজম অফ লাইফ, পোয়েটিক ট্রুথ অ্যান্ড পোয়েটিক বিউটি, এন্ড তারপরে কি গ্র্যান্ড স্টাইল আর হাই সিরিয়াসনেস, এই তিনটা গুণ যখন কোনো সাহিত্যকর্মের মধ্যে থাকবে, তখন সেই সাহিত্যকর্মটাকে কি বলা হবে? সেই সাহিত্যকর্মটাকে ক্লাসিক্যাল বলা হবে। ক্লাসিক্যাল বলতে যার কোনো, যার জনপ্রিয়তার কোনো শেষ হবে না। ওকে, আচ্ছা, আশা করি এই কোশ্চেনটা বুঝতে পেরেছেন। তাহলে এটার অর্ড হিসেবে যে ফাংশন এন্ড নেচার অফ পোয়েট্রি, অথবা যে কোন কোন ফিচার্স, মানে কোন ফিচার্স গুলো একটা কবিতাকে ক্লাসিক্যাল কবিতাতে পরিণত করবে, এটা যদি আসে এটাও লিখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনাদেরকে একটু কৌশলী হতে হবে, ঠিক আছে? কৌশলী কেন? যে ভালো রেজাল্ট করার জন্য শুধু স্টাডি না, আপনাকে স্টাডির পাশাপাশি আপনাকে কিছু টেকনিক ইউজ করতে হবে বা টেকনিক ফলো করতে হবে। আচ্ছা, আমি এটা একটু রেকর্ড অফ, এর জন্য আপনারা জাস্ট 1 মিনিট ওয়েট করেন।